ଏ ଯେଉଁ ତାଙ୍କ ତ୍ରିବିଧ ବାଞ୍ଛା କରୁଥିଲା ଲୋଭ, ଏ ଲୋଭ ହେଉଛି ବଡ଼ ତାତ୍ପର୍ଯ୍ୟପୂର୍ଣ୍ଣ। ଭଗବାନଙ୍କର ମଧ୍ୟ ଲୋଭ ହଏ, ଆଉ ଏ ଲୋଭ ପ୍ରାକୃତିକ ଲୋଭ ନୁହେଁ, ଏହା ଅତ୍ୟନ୍ତ ବିଶୁଦ୍ଧ ସତ୍ୟ ଉପରେ ଆଧାରିତ ଶୁଦ୍ଧ ଆଉ ଅପ୍ରାକୃତ ବିଷୟବସ୍ତୁ। ପ୍ରାକୃତ ବିଷୟର ଲୋଭ ହେଉଛି ତୁମର ଶତ୍ରୁ, ସେ ବିଷୟରେ ଗୀତାରେ କୁହାଯାଇଛି ଯେ ତ୍ରିବିଧଂ ନରକସ୍ୟଇଦଂ ଦ୍ୱାରଂ ନାଶନଂ ଆତ୍ମନଃ କାମ କ୍ରୋଧ ତଥା ଲୋଭ ଏତତ୍ ତ୍ରୟମ୍ ତ୍ୟଜେତ୍। ଏ ଗୀତାର କଥା ଷୋଡ଼ଶ ଅଧ୍ୟାୟ ଏକାଦଶ ଶ୍ଳୋକରେ କଥା କୁହାଯାଇଛି, କାମ କ୍ରୋଧ ଲୋଭ ଏ ତିନିଟି ନରକର ଦ୍ୱାର ବୋଲି କୁହାଯାଇଛି, ଏଇ ତିନିଟିକୁ ତ୍ୟାଗ କରିବାକୁ ଉପଦେଶ ଦିଆଯାଇଛି। ଆମେ ଉଦାହରଣ ଦେଉ, ଗୋଟିଏ ଛୋଟ ପିଲା ଲୋଭ ବିଷୟରେ ଗପ ଅଛି, ଗୋଟେ ଛୋଟ ବାଳ ଗୋଟିଏ କୋଳି ମାଠିଆ ଦେଖିଲା, କୋଳି ଖାଇବାର ଲୋଭ ତାର ଜାଗ୍ରତ ହେଲା, ସେ ମାଠିଆ ଭିତରେ ହାତ ପୁରାଇ ଖୁବ ମୁଠାଏ କୋଳି ଧରଲା, କିନ୍ତୁ ମାଠିଆର ମୁଖଟା ଅତି ସଂକୀର୍ଣ୍ଣ ହେଇଥିବା ହେତୁ ତାର ହାତ ଆଉ ବାହାର କଲାବେଳକୁ ମାଠିଆ ଭିତରୁ ବାହାରୁନି। ମାଠିଆର ସଂକୀର୍ଣ୍ଣ ମୁଖ, ବାଳକଟି ଲୋଭ ମୁଠାଏ କୋଳି ଧରିଛି, ସେଥିରୁ ଗୋଟିଏ ଛାଡ଼ିବାକୁ ନାରାଜ, ତେଣୁ ହାତ ବାହାରୁନି, ହାତ ଖୁବ ଟଣାଟଣି କରୁଛି, କଷ୍ଟ ହେଉଛି, କାନ୍ଦୁଛି, ତଥାପି ଲୋଭ ସତ୍ କୋଳି ଛାଡ଼ିବାକୁ ନାରାଜ। ଏହା ଏକ ଗଳ୍ପ, ଲୋଭ ଯୋଗୁଁ କଷ୍ଟ ମିଳୁଛି ତାହା ଶିକ୍ଷା ଦିଆହେଇଛି, ତେଣୁ ଲୋଭ ପରିହାର କରିବା ନିମିତ୍ତ ଉପଦେଶ ଦିଆହେଇଛି। ପ୍ରାକୃତ ଜଗତରେ ଭୌତିକ ଜଗତରେ ଲୋଭକୁ ପରିହାର କରିବାକୁ କୁହାଯାଇଛି, କିନ୍ତୁ ଏହି ଲୋଭକୁ ଭଗବାନଙ୍କ ସେବାରେ ଲଗେଇବାକୁ ହଏ। ଭଗବାନଙ୍କ ସେବାରେ ଲଗେଇଲେ ବହୁତ ସୁଫଳ ମିଳେ। ସେହି ଲୋଭ ଶବ୍ଦଟି ହେଉଛି ବହୁ ପ୍ରାଚୀନ। ଏହି ଲୋଭ ବୀଜ ଭଗବତ ଭକ୍ତ ସ୍ୱରୂପରେ ଆଉ ଭଗବତ ସ୍ୱରୂପରେ ଅତ୍ୟନ୍ତ ନିହିତ ଅଛି। ଭଗବତ ଭକ୍ତ ସ୍ୱରୂପରେ ଲୋଭ ସାଧୁ ସଙ୍ଗେ ହରି କଥା, ଏହି ଲୋଭଟିକୁ ବୃଦ୍ଧି କରିବାକୁ ପଡ଼ିବ। ଏହା ଏ ଲୋଭ ଯାହାର ନାହିଁ ସେ କଦାପି ଭକ୍ତି ଲାଭ କରିପାରିବ ନା, ହରିଭଜନ କରିପାରିବ ନା, ଏ ଲୋଭ ସମ୍ବରଣ କରାଯାଏ ନା, ଏ ଲୋଭକୁ ଅଧିକ ଅଧିକ ବୃଦ୍ଧି କରିବାକୁ ପଡ଼େ ସାଧୁ ସଙ୍ଗେ ହରି କଥା। ଭୌତିକ ଲୋଭ ଜନିତ ଲୋଭକୁ ପରିହାର କରାଯାଏ। ପୁନଶ୍ଚ କୃଷ୍ଣ ଭକ୍ତି ରସ ଭାବିତା ମତି କ୍ରିୟଣଂ ଯଦି କୁତୋପି ଲଭ୍ୟତେ ତତ୍ର ଲୌଲ୍ୟମପି ମୂଲ୍ୟମେକଳଂ। ଏ ବାକ୍ୟରେ ଲୋଭର ବୀଜ ଥିବାର ସୂଚନା ମିଳୁଛି। ତାତ୍ପର୍ଯ୍ୟ ହେଉଛି ଲୋଭ ଧନର ବିନିମୟରେ କୃଷ୍ଣ ଭକ୍ତିର ସ୍ୱାଭାବିକ ମତି ପ୍ରାପ୍ତ ହବ ଲୋକ, ତା ନହେଲେ କିଏ କେବେ କୃଷ୍ଣ ପ୍ରେମ କୃଷ୍ଣ ଭକ୍ତି ଭାବର ସହ ପ୍ରାପ୍ତ ହେଇପାରିବ ନା। ସାଧୁ ସଙ୍ଗରେ ହରିକଥା ଶ୍ରବଣ କୀର୍ତ୍ତନ ପ୍ରତି ଲୋଭ ଥିଲେ ଭଜନ ମାର୍ଜିତ ହଏ। ଅଭକ୍ତ ବହିର୍ମୁଖ ସମାଜ ଲୋଭର ଯଥାତ ବ୍ୟବହାର କରନ୍ତି ନା, ଅଯଥା ମାର୍ଗରେ ତାହାର ପ୍ରୟୋଗ କରନ୍ତି। ଶ୍ରୀ ଚୈତନ୍ୟ ମହାପ୍ରଭୁଙ୍କ ଆବିର୍ଭାବର ନିଗୁଢ଼ କାରଣ ଯାହା ମୁଁ କହିଲି ଅନ୍ତରଙ୍ଗ ହେତୁ, ତାହା କହିବାକୁ ଯାଇ ଗୌରଲୀଳାର ନିତ୍ୟ ସିଦ୍ଧ ପାର୍ଷଦ ଶ୍ରୀ ସ୍ୱରୂପ ଦାମୋଦର ଗୋସ୍ୱାମୀ କହିଛନ୍ତି, ଶ୍ରୀ ରାଧୟା ପ୍ରଣୟ ମହିମା କିଦୃଶ ବା ନୈବା ସ୍ୱାଦ୍ୟ ହେନାଦ୍ଭୁତ ମଧୁରିମା କିଦୃଶ ବା ମଦୀୟ ସୌଖ୍ୟାନ୍ତ ଶ୍ୟାମଦନୁଭବତ କିଦୃଶଂ ବିହେତି ଲୋଭା ତଦ୍ଭାବାଢ୍ୟା ସମଧନୀ ଶଶିଗର୍ଭ ସିନ୍ଧୌ ହରିନ୍ଦ। ଏଥିରେ ଲୋଭା ଶବ୍ଦ ବ୍ୟବହାର କରାଯାଇଛି। ଭଗବାନ କୃଷ୍ଣଙ୍କର ଲୋଭ ହେଲା, ସେ ଚିନ୍ତା କଲେ ରାଧାଙ୍କର ପ୍ରଣୟ ମହିମା କିପରି, ମୋର ଅଦ୍ଭୁତ ମଧୁରିମା ଯାହା ଶ୍ରୀ ରାଧାରାଣୀ ଆସ୍ୱାଦନ କରନ୍ତି ତାହା କିପରି, ତୃତୀୟ ମୋର ମଧୁରିମାର ଅନୁଭୂତି ରାଧାଙ୍କର କିପରି ସୁଖ ଉଦୟ ହଏ, ଏଇ ତିନୋଟି ବିଷୟରେ ଲୋଭ ହେଲା। ଏହି ହେତୁ କୃଷ୍ଣ ଶଚିଗର୍ଭ ସିନ୍ଧୁରେ ଗୌରଚନ୍ଦ୍ର ରୂପରେ ଅବତୀର୍ଣ୍ଣ ହେଲେ। ଏ ଅନ୍ତରଙ୍ଗ କାରଣ ତ୍ରିବିଧ ବାଞ୍ଛା ପୂର୍ତ୍ତି ବା ତିନୋଟି ଲୋଭର ପୂର୍ତ୍ତି ନିମିତ୍ତ ଏଠାରେ ଶ୍ରୀ ଦାମୋଦର ସ୍ୱରୂପ ଦାମୋଦର ଗୋସ୍ୱାମୀ ଗୌରାଙ୍କର ଆବିର୍ଭାବ ରହସ୍ୟର ସୂଚନା ଦେବାକୁ ଯାଇ ଲୋଭା ଶବ୍ଦ ପ୍ରୟୋଗ କରିଛନ୍ତି। ଏ କଥା ଶ୍ରବଣ ଫଳରେ ଚିତ୍ତ ଚମକିତ ହଏ, ଏପରି ଶବ୍ଦ ପୂର୍ବରୁ କେହି ପ୍ରୟୋଗ କରିବା ବିଷୟ ପରିଲକ୍ଷିତ ହୁଏ ନା। ତାତ୍ପର୍ଯ୍ୟ ହେଉଛି ଲୋଭବଶତଃ ବ୍ରଜବିଳାସୀ ପୂର୍ଣ୍ଣ ବ୍ରହ୍ମ ସ୍ୱୟଂ ରୂପ ରସରାଜ ବ୍ରଜରାଜ ନନ୍ଦନ ଶ୍ରୀକୃଷ୍ଣ
নবদ্বীপ বিহারী শ্রী শচীনন্দন গৌরহরির উপরে প্রকট হইছেন। এ অদ্ভুত কথা, অতি আশ্চর্যের বিষয়। লোভ লালসা থায় সাধারণ লোকঙ্ক ভিতরে, যে সম্ভোজনীয় বিষয় সর্ববেদ্য সর্বাংশী পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান সেই গোলক বিহারী রসস্বরূপ স্বয়ং সিদ্ধ শ্রীকৃষ্ণ আজি লোভাতুর। এই প্রণিধানের বিষয় যে আত্মকাম আত্মারাম রসস্বরূপ পূর্ণ ব্রহ্ম সেই পরমানন্দময়ঙ্কর কেউ বিষয়ের লোভ, তাহলে কেউ বিষয়ের অভাব, এই বিষয় অত্যন্ত রহস্যময়। ভগৎস্বরূপরে অন্তর্নিহিত থিবা লোভ বীজ ক্রমশ বর্ধিত হুয়ে শ্রীকৃষ্ণ স্বরূপরে সে লোভর গাঢ়তা প্রাপ্ত হয়, আর গৌর স্বরূপরে সে সুগুপ্ত লোভ অভিব্যক্ত হয়। উদাহরণ দিয়া যাচ্ছে, পরমব্রহ্ম বৈকুণ্ঠাধিপতি স্বরূপরে রসাস্বাদন লোভ, বৈকুণ্ঠাধিপতিঙ্কর হৃদয়ের যুদ্ধ করিবার ইচ্ছা উদয় হয়। যে ভগবান ঠারে ষড়বিধ ঐশ্বর্য সম্পূর্ণ ভাবে নিত্য বিদ্যমান, তাঁকঠারে অপরিসীম বীর্যবত্তা নিহিত আছে, সুতরাং যুদ্ধ করিবার ইচ্ছা তাঁকর স্বাভাবিক। সর্বতন্ত্র স্বতন্ত্র ভগবান যেতবে জহিরে বিলসিত হওয়ার ইচ্ছা করতে সেতবে সে সেই শক্তি প্রকাশিত হচ্ছে, প্রকাশিত হওয়া হি শক্তির বিলাস। বৈকুণ্ঠাধিপতি শ্রীমন্নারায়ণ যুজুসার আনন্দ যুদ্ধর আনন্দ আস্বাদন করিবার আশা জাগ্রত হয়, কিন্তু যুদ্ধ করিবার সমকক্ষ কিয়ে, সমকক্ষ নহেলে যুদ্ধরে সুখোদয় হুয়ে না। লীলা শক্তি যোগমায়া তাঙ্কর অঘটন সঘটন পটিয়সী শক্তি প্রভাবরে তাহা সংগঠিত করতে, সেই যোগমায়া বৈকুণ্ঠর জয় বিজয় নামক মহাশক্তিশালী দ্বারপাল দ্বয়ঙ্কু সনকাদি বাল খিল্য মুনিমানঙ্কর দ্বারা অভিশপ্ত করান্তি। সেই অভিশাপ ফলরে নিজ পার্শ্বদ্বয় হিরণ্যাক্ষ হিরণ্যকশিপ রূপরে, তাপরে রাবণ কুম্ভকর্ণ রূপরে, তৃতীয় জন্মরে শিশুপাল দন্তবক্র রূপরে তিনিথর জন্মগ্রহণ করি ভগবানঙ্কর যুজুসার তৃপ্তি সাধন করন্তি। এহা শ্রীমদ ভাগবতে বর্ণিত অছি। তাপরে নৃসিংহ রূপরে, শ্রী নৃসিংহ রূপরে পরমব্রহ্মঙ্কর রসাস্বাদন লোভ। নৃসিংহ অবতারে ভগবান এক সময়ে উগ্র ও অনুগ্রহ শান্ত দুইটি রূপ নৃসিংহঙ্কর। শ্রী নৃসিংহদেব ক্রোধন্মত মূর্তির উদ্দণ্ড নৃত্য করন্তি, হিরণ্যকশিপুর বধ কালরে সে রৌদ্র বিভৎস ভয়ানক এই ত্রিবিধ রসর জীবন্ত প্রতিকৃতি অটন্তি। এই অবস্থায় তাহার তাণ্ডব নৃত্য, তাঙ্কর পদভাররে ধরণী কম্পমান, দেবগণ ভীতত্রস্ত শকিত, তাঙ্কর উগ্রমূর্তির শান্তি বিধান করিবা লাগি দেবগণঙ্কর স্তব স্তুতি মিনতি প্রণতি সব বৃথা হয়ে যায়। শ্রী নৃসিংহদেবঙ্কর উগ্রমূর্তিকে প্রশান্ত করিব কে? একমাত্র ভক্ত প্রহ্লাদ হই তাহা করিবাকে সমর্থ। ভক্ত প্রবল প্রহ্লাদঙ্কর দর্শনে শ্রী নৃসিংহদেবঙ্কর বাৎসল্য প্রেম উদ্দীপিত হয়। প্রিয় সন্তান প্রহ্লাদঙ্কু পরমাদরে সে কোলকু টাণি নিয়ন্তি, তাঙ্কর ভীষণ উগ্রমূর্তি বাৎসল্য অনুরাগরে রক্তিম হয়ে উঠে। বাৎসল্য রসরে নৃসিংহদেব প্রহ্লাদঙ্ক ঠারে ভাবিত হয়ে যাতে, বাৎসল্য রসরে ভাবিত হয়ে যাতে, কিন্তু তাহা ভোগ হচ্ছে ভক্ত প্রহ্লাদঙ্ক ঠারে। পিতৃবাৎসল্যর ভক্তা একমাত্র পুত্র সিংহ শাবক সদৃশ প্রহ্লাদ শ্রী নৃসিংহদেবঙ্কর ক্রোড়ে নিরূপম সুখানুভাবরে বিভোর। প্রহ্লাদঙ্কর সে আনন্দর সীমা নাই, নিজ কোড়ে থিবা ভক্ত প্রহ্লাদঙ্কর আনন্দোজ্জ্বল বদন দেখি নৃসিংহদেবঙ্কর লোভর উদয় হয়। কোড়ে ধরিবা অপেক্ষা কোড়ে বসিবার অধিক সুখ মিলে। সে নৃসিংহদেব ভাবিলে মু সেই সুখর বঞ্চিত, কারণ মোর পিতা হচ্ছে গোটে প্রস্তর স্তম্ভ, মো পিতা মাতাঙ্কর অবলম্বনরে প্রকট হইলে আনন্দ ভোগ করিথান্তি। এই লোভবশত এপরে পরমব্রহ্ম যেতে থর আসছেন প্রত্যেক থর পিতৃ মাতৃ ক্ষেত্র আশ্রয় করি অবতীর্ণ হয়েছেন, স্নেহর পিতৃড়ি হয়ে স্নেহর সফোক করছেন। পরমব্রহ্মঙ্কর শ্রী রাম স্বরূপরে রসাস্বাদন লোভ।